আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি ওয়ালটন সিআরটি টিভি এসেছে। আর যে সমস্যাটি নিয়ে টিভিটি আমাদের কাছে এসেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টিভিটি এই যে এসি সংযোগটি আমি দিয়ে নিচ্ছি কারেন্টে। পাওয়ার সুইচটি অন করছি। দেখুন এখানে কোনো ইন্ডিকেটর যে লাইট অর্থাৎ পাওয়ারের যে লাইটটি কিন্তু জ্বলছে না, অর্থাৎ পাওয়ার সুইচটি অন করার পরে আমাদের এই যে পাওয়ারের লাইটটি জ্বলছে না এবং টিভিটি অন হচ্ছে না বা টিভিটি চালু হচ্ছে না। তো এই টিভিটি কেন চালু হচ্ছে না সেটি আজকে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। টিভিটির সমস্যার সমাধান করার জন্য আমি টিভিটি অলরেডি খুলে নিয়েছি। এবং কাজের সুবিধার জন্য সার্কিটটি ঘুরিয়ে নিলাম, এক্সট্রা এসি একটি কট লাগিয়ে নিয়েছি। একটি অ্যানালগ মিটার নিয়েছি। মিটারে দেখতে পাচ্ছেন 250 ভোল্ট ডিসি 250 ভোল্টে সিলেক্ট করা আছে এবং আমি এই যে নেগেটিভ লাইনটি টিভির যে বডির লাইনটি আছে সেই বডির লাইনটিতে আমি সংযোগটি দিয়ে নিলাম এবং এই যে পজিটিভ যে তারটি সেই পজিটিভ তারটি দিয়ে কিন্তু আমি ভোল্টেজ পরিমাপ করব। আসলে আমরা ইলেকট্রনিক্স যে সকল টেকনিশিয়ান আছি সবাইকে কিন্তু এই মিটার দ্বারা পরিমাপ করে বুঝতে হয় কোথায় সমস্যা। অনেক ক্ষেত্রে অনেক কাজ আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, আইডিয়াতে আমরা বুঝতে পারি যে কোথায় থেকে সমস্যা হচ্ছে। তো আমি মিটার দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে একটি বি প্লাস লাইন আছে। বি প্লাস ভোল্টেজটি আসছে কিনা এক একজন এক একভাবে পরিমাপ করতে পারে। তো আমি প্রথমে বি প্লাস ভোল্টেজটি পরিমাপ করে দেখব এখানে কোনো ভোল্টেজ আসে কিনা। দেখুন আমি মিটারের পজিটিভ লাইনটি বি প্লাসের যে কানেকশনটি আছে এই যে চপার থেকে বের হয়েছে এবং এই ভোল্টেজটি দেখুন এই দিক দিয়ে ফ্লাইব্যাকে গিয়েছে আর এই ভোল্টেজটির নামই হচ্ছে বি প্লাস। তো এখানে মিটারটি ধরে আছি এবং আমি এই যে এসি লাইনটি লাগিয়ে দেব 220 ভোল্ট কারেন্টে এবং দেখব আমাদের মিটারে ভোল্টেজ আসে কিনা। আমি দেখতে পাচ্ছিলাম আমাদের মিটারের কাঁটাটি কিন্তু হালকা একটু উঠে নেমে যাচ্ছে। তো আমি আবারও এই যে এসি প্লাগটি আবারও এসি লাইনে লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন মিটারের কাঁটাটি কিন্তু উঠে নেমে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি দেখব এই যে এখানে আমাদের 300 ভোল্টের যে লাইনটি এখানে কিন্তু 300 ভোল্ট বা 330 ভোল্ট এরকম থাকতে হবে, সর্বনিম্ন 300 ভোল্ট থাকতে হবে, এখানে প্রেজেন্ট থাকতে হবে। 300 ভোল্টটি ওকে আছে কিনা এটা আমি দেখার জন্য এই যে আমাদের মিটারের দুইটি কানেক্টরই নিয়েছি। তো আমি এই যে 300 ভোল্টের যে এখানে যে 450 ভোল্টের ক্যাপাসিটার আছে অর্থাৎ 300 ভোল্টকে যে ক্যাপাসিটার দিয়ে ফিল্টার করা হয় সেটা 450 ভোল্টের হয়। দেখুন এখানে অলরেডি ভোল্টেজ কিন্তু আমার এই যে এসি প্লাগটি খোলা, তারপরে কিন্তু চার্জ আছে। দেখুন আমাদের মিটারের কাঁটাটি কিন্তু ফুল উঠে যাচ্ছে, এই যে দেখুন, অর্থাৎ 250 ভোল্টে সিলেক্ট করা আছে, মানে 250 ভোল্টের বেশি আছে এখানে। তো আমি 1000 ভোল্টে সিলেক্ট করে নিলাম। এখানে আমি দেখতে পাচ্ছি তিনশো ভোল্ট কিন্তু প্রেজেন্ট আছে। তো আমি এসি প্লাগটি সংযোগ দিয়ে নিচ্ছি। দেখুন 300 ভোল্টের উপরে আছে এখানে, অর্থাৎ আমার এ পর্যন্ত ভোল্টেজ ঠিক আছে। তো আমি এখন চপারে ভোল্টেজটি যাচ্ছে কিনা, এই যে চপারে এটি এসটিআরের যে এক্সপোর্ট এসটিআর থেকে যে কানেকশনটি হয়েছে দেখুন এখানে এসটিআর পর্যন্ত ভোল্টেজ আছে। তো আমি লাইনটা অফ করে নিলাম এবং এই যে এটি আমাদের যে ল্যাম্পের লাইনটি আমি এখানে একটু এই যে ক্যাপাসিটার চার্জ জমে আছে, চার্জটা ডিসচার্জ করার জন্য। দেখুন আমাদের টিভির প্লাগটি খোলা কিন্তু টিভিতে কারেন্ট কিন্তু জমে আছে। এমন অবস্থায় আমরা যদি এখানে হাত পড়তো আমাদের, তাহলে কিন্তু আমাদেরকে শর্ট লাগতো বা ইলেকট্রিক শর্ট লাগতো, এরকম আমাদের অনেকে হাত দুর্বল থাকলে মারাও যেতে পারে। বিদ্যুতের লাইন খোলা, তারপরে এখানে কারেন্ট জমা ছিল।
তো আমরা ক্যাপাসিটর ভোল্টেজটি ডিসচার্জ করে নিয়েছি এবং সার্কিটটি উল্টিয়ে দেখব সার্কিটের পার্টসের চেহারাগুলো কেমন, কোনো পার্টস মরিচা ধরে নষ্ট হয়ে গিয়েছে কিনা। আমি দেখতে পাচ্ছি প্রায় সব পার্টসেরই চেহারা সুন্দর দেখা যাচ্ছে। তো একটি পার্টস আমি অলরেডি আমাদের চোখে সমস্যা ধরা পড়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে একটি বি প্লাসের ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারের পেছনটা এই যে এই পাশটা কিন্তু ফোলা দেখা যাচ্ছে, এটা একটু ফোলা আছে, জাস্ট এতটুকুই পার্টস দেখে বোঝা যাচ্ছে। আর ভোল্টেজ উঠে নেমে যাচ্ছে, আমরা দেখেছিলাম মিটার দিয়ে। ভোল্টেজ উঠে যদি নেমে যায়, এটা অনেক ব্র্যান্ডের টিভিতেই হয়ে থাকে, যেমন এলজি, সনি, ওয়ালটন, অনেক ব্র্যান্ডের টিভিতে আপনারা দেখতে পারবেন যে টিভিতে ভোল্টেজ বি প্লাসে এসে চলে যাচ্ছে বা নিচের দিকে নেমে যাচ্ছে। তখন কিন্তু এই বি প্লাসের লাইন থেকেই আমরা যদি টেস্ট করি তাহলে কিন্তু আমাদের সমস্যা বা রোগটি ধরা পড়ে। আবার এই যে এসটিআরের সাথে কিছু কিছু এলজি সার্কিটে 6554 এই ধরনের বা 6553 এসটিআরের সাথে আপনারা এখানে দেখতে পারবেন নেগেটিভ থেকে একটি রেজিস্ট্যান্স দেওয়া আছে 39K বা 28K বা 32K, এক এক সার্কিটে এক এক রকম থাকে। সেই রেজিস্ট্যান্সটি যদি নষ্ট হয়ে যায় বা কেটে যায় বা ওহমস বেড়ে যায় তাহলে কিন্তু এ ধরনের সমস্যা দেখায়। তো আমি পেয়েছি এই যে প্রথমে যে লাইনটি পরিমাপ করেছিলাম বি প্লাসের, সেই লাইনটিতে কিন্তু ভোল্টেজ এসে চলে যাচ্ছে। তো আমি এখানে একটি, যেহেতু বি প্লাসে আমাদের 100 ভোল্ট বা 110 ভোল্ট থাকে, 160 ভোল্টের একটি ক্যাপাসিটার নিয়েছি। দেখুন 47 160 ভোল্ট, যদিও এখানে আছে 100 মাইক্রোফ্যারাড 160 ভোল্ট। তো আমি 47 160 ভোল্ট চায়না সার্কিটে যেটা থাকে সেটা দিয়ে একটু টেস্ট করে নিচ্ছি যে আমাদের এই ক্যাপাসিটার থেকে সমস্যাটি হচ্ছে কিনা। ক্যাপাসিটিতে আমি উল্টা পাশে লাগিয়ে নিলাম, এতে করতে আমার টেস্ট করতে একটু সুবিধা হবে। যদিও ক্যাপাসিটারটি ফুলে গিয়েছে, ক্যাপাসিটারটি আমাকে এমনিতেও চেঞ্জ করতে হবে। তারপরও আমি একটু কাজটি যেন আমার সহজে হয়ে যায় বা বুঝতে পারি রোগটি সহজে ধরা পড়ে, সেজন্য আমি একটু উল্টা পাশে লাগিয়ে নিলাম। আমার মিটারটি 1000 ভোল্টে সিলেক্ট করে নিয়েছিলাম আমি যখন, এখন আমি 250 ভোল্টে সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু 110 ভোল্ট আমাকে এখানে থাকতে হবে, পরিমাপ করতে হবে বা এখানে থাকতে হবে বি প্লাসে। তেমন অবস্থায় আমি এসি প্লাগটি আবারও লাগিয়ে নিচ্ছি এবং দেখব আমাদের 110 ভোল্ট প্রেজেন্ট আসে কিনা। দেখুন অলরেডি 110 ভোল্ট মিটারে দেখা যাচ্ছে এবং ক্যাপাসিটারটি ফুলে গিয়েছিল। আমি উল্টা পাশে, ফোলাটা কিন্তু অপর পাশে লাগানো আছে, তারপর আমি এই পাশে আরেকটি লাগিয়ে নিলাম এবং ভোল্টেজটি আমরা পেয়ে গেছি 110 ভোল্ট, যেটা মিসিং ছিল এসে চলে যাচ্ছিল এবং টিভিতে কিন্তু সুন্দরভাবে আলো চলে এসেছে। আমি দেখতে পাচ্ছি, দেখুন টিভিতে সুন্দরভাবে আলো চলে এসেছে। টিভিটি চালু আছে, এমন অবস্থায় আমি ডিশ সংযোগটি লাগিয়ে দিলাম। যেহেতু আমাদের এখানে এই ধরনের টিভিগুলো ডিশ সংযোগে দেখে এবং টিভিতে দেখুন অলরেডি ছবি ওকে আছে, ছবি চলে এসেছে এবং এইভাবে আমাদের আজকের কাজটি ওকে হয়ে গেল। তো আরও অন্য অন্য টিভিতে যদি এ ধরনের সমস্যা আমরা পেয়ে থাকি বা আপনারা পেয়ে থাকেন, তো একটি জিনিস আমি বোঝাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে বি প্লাসের যে লাইনটিতে দেখবেন এদিক দিয়ে দেখুন চিকন লাইনটি এসে এখানে একটি রেজিস্ট্যান্স হয়েছে, এখানে দেখুন 100K একটি রেজিস্ট্যান্স আছে এবং এখানে আরও একটি রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সগুলো হয়ে দেখুন এখানে ট্রানজিস্টার থাকতে পারে 1815 অথবা TL 431 আইসি থাকতে পারে। তো ট্রানজিস্টার থাকুক আর আইসি থাকুক, এখানে সংযোগ হবে এই বি প্লাস থেকে 2টি বা 3টি রেজিস্ট্যান্স। এলজি টিভিতে অনেক সময় 3টি রেজিস্ট্যান্স থাকে, TL 431-এ এসে পৌঁছাবে এই লাইনটি। এই লাইনটি আপনারা ভালো করে দেখলে অনেক বড় বড় ব্র্যান্ডের টিভিগুলোতে এই ধরনের রোগ দেখা দেয়, খুব সহজে কিন্তু সমাধান করতে পারবেন। আর আমরা কাজ করে মনে রাখার চেষ্টা করব যে ভোল্টেজ এসে চলে যাচ্ছে কি ভোল্টেজ টিপ টিপ করছে,
কোন টিভিতে কেমন হচ্ছে এটা যদি আমরা মনে রাখার চেষ্টা করি বা মনে যদি থাকে, তাহলে পরবর্তীতে এ ধরনের কাজ আসলে আমাদের কিন্তু সহজেই আমরা ওই লাইনটা পরিমাপ করে কাজটা ওকে করতে পারবো। তো আশা করছি বোঝাতে পেরেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে এ ধরনের সুন্দর সুন্দর কাজ দেখাতে পারি বা আমার কাজের মাধ্যমে কিছুটা হলেও শেখাতে পারি যারা কম বুঝে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।